জেনারেটর এটা ডিজি বলে আর কি, যে যেটা বলে আর কি। এখানে 3টা ঢুকছে ইনপুট, এটা হচ্ছে আর্থিন বাসবার। গ্রাউন্ডিং এখানেই লাগা দেওয়া হয়েছে, গ্রাউন্ডিং যেতে এখানেই আছে, গ্রাউন্ডিংয়ের জায়গা নেই, ব্যাস ওইখানে আসলে ওইখানে লাগাই দিছি। আর এটা হচ্ছে কেবল ট্রি, ঢুকছে। এটা হচ্ছে এমটিএস প্যানেল, এই 2টা আসছে জেনারেটর থেকে, 2টা টোটাল পুরো এই কেবল 2টা আর কি, 2টা আসছে এখান থেকে। আর এই 3টা ইনপুট আউটপুট আর কি ভিতরে ঢুকছে। আর এইটা হচ্ছে প্যানেল চেঞ্জ ওভার আর কি, ম্যানুয়ালি চেঞ্জ ওভার করা যায় আর কি, চেঞ্জ করা যায়। আর আউটপুট এই 3টা বেরিয়েছে টোটাল, এটা কেবল এই 3টা বেরিয়েছে। আর এটা হচ্ছে 350-এর ট্রি, এটা হচ্ছে 200-এর। আর এইটা স্পেয়ার রাখছি, এখনও আরেকটা জেনারেটর আসবে, ওই জেনারেটরটা এখানে ঢুকবে আর কি। ওই জেনারেটরটা এখানে বসবে, এখান থেকে এখানে আসবে আর কি, বাস। আর ভিতরে এটা দিয়ে ভিতরে যাবে, ওইটা এখান দিয়ে এখনও রেডি হয় নাই, বাস বাকি আছে আর কি। এই আর কি এখানে আসছে, এখান থেকে এই জায়গায় এখানে বসবে সবগুলো কেবল। আর এখানে প্যানেল বসবে আর কি, প্যানেল বসলে ভিডিও দেবো ইনশাআল্লাহ।